কাশি হলে বা গলা খুসখুস করলে তোমরা এই হ্যাকটি ইউজ করবে। তোমাদের ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। এর জন্য লাগবে আদা। আদা ভালো করে আগুনে পুড়িয়ে নেব। তারপর আদার ছাল ভালো করে ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। তারপর মিক্সারে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাস জ্বালিয়ে একটি কড়াইতে আখের গুড়টি ঢেলে দেব। সম্পূর্ণভাবে গলে গেলে এতে দিয়ে দেব আদা। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এতে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। যতক্ষণ না গুড় গাঢ় হচ্ছে ততক্ষণ রান্না করতে হবে। তারপর থালায় সরষার তেল মাখিয়ে ঢেলে নেব। হালকা ঠান্ডা থাকা অবস্থায় হাতে সরষার তেল মেখে যেমন খুশি শেপে বানিয়ে নিতে পারো। তারপর চালগুড়ি মিশে নিলেই রেডি।